আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম এগেইন টু হার্টস অন দ্য রোড। আজকের ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি গোয়াংজু শহরে খুবই কম খরচে বাস এবং মেট্রোতে চড়ার আমার এক্সপিরিয়েন্স। আপনারা যারা ব্যবসায়িক কাজে অথবা ঘুরতে চায়না আসার চিন্তা ভাবনা করছেন কিন্তু যাতায়াত খরচ কিভাবে বাঁচাবেন সেটা নিয়ে ভাবছেন, তারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে দেরি না করে শুরু করে দিই আজকের ভিডিও। চীনের প্রতিটা বাস স্টেশনেই এমন কিছু ইনফরমেশন বোর্ডস থাকে, যেখানে বোর্ডের বাম পাশে বাস নাম্বারস এবং ডান পাশে বাস রুটস অর স্টপেজ দেখতে পাবেন। ফর এক্সাম্পল, এখানে 538 নম্বর বাসের ডান পাশেই সকল প্রকার রুট ডিটেলস দেখতে পাবেন। গুগল ট্রান্সলেটরের মাধ্যমে ট্রান্সলেট করে নিলেই আপনার গন্তব্য এবং কত নম্বর বাস সেখানে যাবে তা খুঁজে পাবেন। এই তো চলে এলো আমাদের 538 নম্বর বাস। এখন আপনাদের দেখিয়ে দিব পেমেন্ট ওয়েটা। বাসে উঠেই এন্ট্রেন্সের সাথে একটা বক্স থাকবে, যেখানে উল্লেখ থাকবে ভাড়া 1 ইয়ন, 2 ইয়ন অর 3 ইয়ন। উল্লেখ্য ভাড়া দেখে নিশ্চিত হয়ে বক্সে ইয়ন দিয়ে দিবেন। এখানে বলে রাখি, অবশ্যই যেটা ভাড়া সেটাই দিবেন, অর্থাৎ চেঞ্জ দিবেন। এখানে কেউ কিন্তু আপনাকে চেঞ্জ করে দিবে না। এছাড়া আপনারা উইচ্যাটের মাধ্যমেও কিন্তু পে করে নিতে পারবেন। চায়নাতে বাস জার্নি কিন্তু খুবই সাশ্রয়ী। যেই দূরত্বে ট্যাক্সিতে গুনতে হতে পারে 50 থেকে 60 ইউয়ান, সেখানে আপনি মাত্র 1 থেকে 2 ইউয়ানেই বাসে জার্নি করতে পারবেন। ফাইনালি বাস জার্নি করে পৌঁছে গিয়েছিলাম নানফাং এরিয়াতে। আপনারা যারা ভিডিওটি মিস করে গিয়েছেন তাদের উদ্দেশ্যে আমি ডিসক্রিপশন বক্সে নানফাং এরিয়ার ভিডিওটির লিংক দিয়ে দিব। এবার চলে আসি দ্বিতীয় পর্ব, গুয়াংজুতে মেট্রো কিভাবে চড়বেন। এটা হচ্ছে সেই এরিয়া যেটা মোস্ট ফেমাস অ্যামং বাঙালি পিপল, উইচ ইজ সানিয়ানলি মেট্রো স্টেশন সি টু গেট। সিকিউরিটি চেক পাস করে সোজা চলে আসবেন টিকিট মেশিনের কাছে। ম্যাপ থেকে ডেস্টিনেশন চুজ করে নেবেন। যেমন আমাদের ডেস্টিনেশন ছিল গুয়াংজু সাউথ রেলওয়ে স্টেশন। স্ক্রিনে আপনাকে ফেয়ার শো করে দিবে। সেই ফেয়ারটাই আপনারা প্লিজ সিলেক্ট প্রাইস অপশনে গিয়ে চুজ করে দিবেন এবং সাথে চুজ করে দিবেন কয়টা টিকিট নিতে চাচ্ছেন। যেমন আমরা 2 জন ছিলাম এবং 2 টিকিট সিলেক্ট করেছি। টোটাল প্রাইস এসেছিল 12 ইউয়ান। এবার আপনাদেরকে সিলেক্ট করতে হবে আপনারা কি ক্যাশলেস পেমেন্ট করতে চাচ্ছেন নাকি ক্যাশে পেমেন্ট করতে চাচ্ছেন। ক্যাশে পেমেন্ট করতে চাইলে শুধুমাত্র 10 ইউয়ান এবং 5 ইউয়ানের নোটই এখানে গ্রহণযোগ্য। সাথে আপনারা কয়েন পেমেন্ট করতে পারবেন। সেক্ষেত্রে 1 ইউয়ানের কয়েন আমরা 2টা দিয়েছিলাম এবং 10 ইউয়ানের একটা নোট দিয়েছিলাম। সো 12 ইউয়ান পে হয়ে গেল। এবার আমরা অপেক্ষা করছিলাম আমাদের মেট্রোর টিকিটের। চায়নাতে মেট্রো জার্নি কিন্তু খুবই সহজ এবং খুবই সস্তা। তবে মেট্রোর দরজার উপরে দেখানো এই ম্যাপটা অবশ্যই খেয়াল করে দেখবেন কোথাও ইন্টারচেঞ্জ আছে কিনা।
মেট্রো দিয়ে এবার পৌঁছে গিয়েছিলাম গোয়াংজু সাউথ রেলওয়ে স্টেশনে। আমার একটি কাজের উদ্দেশ্যে এই এরিয়াতে আসা, তাই ভেবেছিলাম কেননা স্টেশন থেকেই রেলওয়ের টিকিটটা করে নিই। বলে রাখা ভালো, আপনারা কিন্তু খুব সহজেই অনলাইন পেমেন্টের মাধ্যমে ঘরে বসেই টিকিটটা করে নিতে পারবেন। তবে কেউ যদি স্টেশনে এসেই রেলওয়ের টিকিটটা করে নিতে চান, সেক্ষেত্রে আমার এই ভিডিওটা আশা করি অবশ্যই আপনাদের কাজে আসবে। হাঁটতে হাঁটতে চলে আসি সার্ভিস সেন্টারের কাছে। আমি আগে থেকেই কোন টিকিটটি ক্রয় করতে চাচ্ছিলাম সেটা ওয়েবসাইট থেকে বের করে নিই। এক্ষেত্রে আমাকে সহায়তা করেছিল trip.com। ওয়েবসাইটে প্রবেশ করেই নেম অফ ডেস্টিনেশন এবং ডিপার্চার টাইম সিলেক্ট করে নেবেন। এই যে দেখেন, সব ডিটেল কিন্তু চলে এসেছে। অবজার্ভ করলেই দেখতে পাবেন সকালের দিকের ফেয়ারটা কম্পারেটিভলি কম, কিন্তু গোয়াংজুর যে এরিয়াতে আমরা আছি দূরত্বটা বিবেচনায় এনে 9:46 ট্রেনটাই চুজ করতে চেয়েছিলাম। আমি এক্স্যাক্ট যেই ট্রেনটায় ট্রাভেল করতে চাচ্ছি সেটা জুম করে স্ক্রিনশট নিয়ে কাউন্টারের অফিসারকে দেখিয়েছিলাম। এতটুকু এক্সট্রা এফোর্টের রিজন হচ্ছে ইন মোস্ট কেসেস চাইনিজ পিপল ডোন্ট স্পিক ইংলিশ, সো এখানে এসে সিলেকশনে চিন্তা ভাবনা করলে ওনারাও বিরক্ত বোধ করতে পারেন। অ্যাট দ্য সেম টাইম টিকিট ডেট অ্যান্ড টাইম অ্যান্ড প্রাইস চুজিংয়েও আপনাদেরও ঝামেলা পোহাতে হতে পারে। সেক্ষেত্রে আপনারা যদি আমার বলে দেওয়া স্টেপটা ফলো করেন, ইনশাল্লাহ কোনো অসুবিধা হবে না। ভিডিওটির ব্যাপারে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব টু মাই চ্যানেল।